লাঠি লাঠি দিয়ে পিটে দিবে। হ্যাঁ তুমি সরো তোমাকে লেগে যাবে না হলে। হ্যারি তুমি সরে এসো দিদি। হ্যাঁ জল বোতল বের করছে না, এসো। তুমি জল খাবে তো, তোমার জন্য জল বোতল বের করছে। জল বোতল ভিতরে ঢুকে গেছে সোফার নিচে। হ্যাঁ আবার চলে গেল সেদিকে, যা। এ স্থির মেরে না বসতে পারছে না, শুধু এসে এসে চেটে যাচ্ছে। দেখো কেমন। ওই ঘন্টু সর, শুধু চেটে যাচ্ছে। হ্যাঁ আর বুনুকে তো চেটাই যা সারা দিন রাত। আবার জয় দাদার কাছে ছুটলো। ও আদর খাওয়ার জন্য শুয়ে পড়ছে, দেখছো মা, দেখো কেমন। ও শুয়ে পড়বে, শুয়ে পড়বে, ওখানে শুয়ে পড়বে। দাদা